আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঘরে থাকা উপকরণ দিয়ে অতি সহজেই কিভাবে মুচমুচে চিকেন ফ্রাই তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চিকেনের লেগ পিসগুলো এলোমেলোভাবে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা। লবণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে আমরা সয়া সস ব্যবহার করব। সয়া সসে অনেকটাই লবণ থাকে। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো, 2 চামচ সয়া সস, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1/2 চামচ গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাংসটা মেখে নেব। এমনভাবে মেখে নেব যেন সব মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমি কিভাবে মাখছি। এভাবে মেখে 1 থেকে 2 ঘন্টার জন্য ঢেকে রাখব। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা ও অল্প পরিমাণে চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমার ঘরে এখন কর্নফ্লাওয়ার নেই, তাই আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া ও সামান্য গোলমরিচ গুঁড়া। যেহেতু আমরা মাংসে সব রকম মশলা ব্যবহার করেছি, তাই এখানে অল্প পরিমাণে দিয়ে দেব। ময়দাগুলো মেখে নিচ্ছে। এবার চিকেনের লেগ পিসগুলো ময়দার সঙ্গে ভালোভাবে একটু চেপে চেপে কোট করে নেব। এবার পানিতে ডুবিয়ে আবারও পিসগুলো ময়দার সঙ্গে কোট করে নেব। ময়দাগুলো উপরে ছড়িয়ে দিয়ে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। একটু চেপে চেপে দেব। এবার ঝাঁকিয়ে আবারও পানিতে চুবিয়ে নেব। এবার আবার ময়দার সঙ্গে চেপে চেপে কোট করে নিয়ে গরম তেলে দিয়ে দেব। এ পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। চিকেনটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এটা আমার লোহার কড়াই, এটাতে সব রকম ভাজি অনেক সুন্দর হয়। হালকা বাদামি হয়ে এলে একটু আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে চিকেনটা সুন্দর মুচমুচে হবে এবং ভিতরের চিকেনটা কাঁচা থাকবে না। এবার উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে চিকেন ফ্রাই। কত সহজ তাই না? ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন ফ্রাই তৈরি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।